হ্যালো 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 বন্ধুরা, তো ফাইনালি আমার আজকে একটা অর্ডার অনেকদিন পর চলে এসেছে, অনেকবার ক্যান্সেল করার পর চলে এসেছে। তো দেখে নাও আমি কি অর্ডার করেছিলাম। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, একটা নতুন ফোন। আর এই ফোনটার ক্যামেরাটা আমার খুবই পছন্দ হয়েছিল, মানে রিভিউ দেখেছিলাম অনলাইন থেকে অর্ডার করা। তো এটার নাম হচ্ছে তোমার, এই সেটটার নাম হচ্ছে Vivo T4 Lite 5G। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, 5G ফোন। আর এখন এটা চলছে আনবক্সিং, পার্সেলওয়ালা ভাইয়া এখন এটাকে আনবক্সিং করে দেখাচ্ছে। এটা মানে আমার লাইফে মানে করো নিজের টাকাতে ইনকাম করা ফার্স্ট ফোন, তো আমি প্রচণ্ড এক্সাইটেড এটার জন্য। আর মানে কি বলবো তোমাকে, আমি প্রচণ্ড হ্যাপি এখন, কারণ এতদিন পর আমার হাতে চলে এসেছে। কারণ আমি এটাকে দুর্গাপুজো থেকে প্রায় অর্ডার করছি, কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, 3বার ক্যান্সেল হওয়ার পর এটা ফাইনালি আমার কাছে এসেছে। তো আই এম সো এক্সাইটেড। এখন একটু পরেই তারা ওই যে বের করছে এটাকে, এখনই পাওয়ার অন হবে, পেমেন্ট করবো, ব্যাস ফোনটা নতুন নতুন ফোনটা আমার হয়ে যাবে। উফ, কি খুশি। আর এটা তখন আমি ভিডিও রেকর্ড করে তোমাদেরকে দেখাবো। তোমরা বলো কেমন তোমাদের লাগছে। আর এই ফোনটা সত্যি খুবই সুন্দর, আর এটার মানে কি বলবো, এত কম বাজেটের মধ্যে যে এত সুন্দর একটা ফোন আমি পেয়েছি, এটা অনেক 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 খুশি।